হাই, আজকে ব্রেকফাস্ট একদম খুব সুন্দর, এত সুন্দর কি বলবো। প্রতিদিন ব্রেকফাস্ট দেখাচ্ছি, একদিন বোধহয় দেখিয়েছি, একদিন আর একদিন আর আজকে। খুবই সুন্দর ব্রেকফাস্ট, একদম হেলদি ব্রেকফাস্ট। তো দেখাই ব্রেকফাস্টটা বেশি বক বক না করে। এই যে আজকের আমাদের ব্রেকফাস্ট। এই আতাটা এত বড়, মানে একটা আতা আধা কিলো। এই যে আজকে দুজনার ব্রেকফাস্ট। কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।